বৈজ্ঞানিকরা এতটাই অ্যাডভান্স হয়েছে যে পৃথিবীর সব জায়গায় অনেক কিছু আবিষ্কার করে ফেলছে, কিন্তু অ্যামাজন জঙ্গলের মাঝখানে কেউ আবিষ্কার করতে পারেনি, কারণ এই অ্যামাজন জঙ্গল মৃত্যুপুরী জঙ্গল। এইখানে কেউ একবার গেলে সে আর কখনো জীবিত ফিরতে পারে না, কারণ এখানে অনেক বিজ্ঞানিকরা গেছে কিন্তু সকালবেলা তাদের মরদেহ পাইছে, কারণ এখানে রাত সূর্য অস্ত গেলে এখানে অনেক ঘন্টা নিস্তব্ধ হয়ে যায়, বাতাস থেমে যায়, কারণ এখানে গ্রিন অ্যানাকোন্ডা দানব শিকার করতে বের হয়। অ্যামাজন জঙ্গল এতটা ভয়ানক যে এই জঙ্গলে আপনি কি যেতে চান কমেন্টে জানিয়ে দিন। অ্যামাজন জঙ্গলটা কতটা রহস্য।